জি আসসালামু আলাইকুম। শফিকুল আলম সাহেব আসছে আমাদের কাছে। ওনার সার্ভাইকেল স্পন্ডালাইসিস আজকে প্রায় 10 বছর যাবত 10 বছর যাবত ওনার সার্ভাইকেল স্পন্ডালাইসিস নিয়ে ভুগছেন। আজকে আমাদের কাছে 4টা সেশন চলতেছে ওনার। আচ্ছা, আপনি কি কি সমস্যা নিয়ে আসছেন আর এর আগে কোথায় কোথায় ট্রিটমেন্ট নিয়েছেন একটু বলেন তো। আমার নাম শফিকুল আলম কাদের। আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে একটা প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করতেছি। আর আমি এখানে আসছি হলো আমার ঘাড় ব্যথা নিয়ে, যেটা আমার আসলে অনেক বছরের একটা ব্যথা। এখন এটা শুরু হয়েছিল যে অনেক ছোটোবেলায়, কিন্তু এর পরবর্তীতে প্রথম দিকে আমি ততটা গুরুত্ব দিইনি, কিন্তু পরবর্তীতে যখন অনেক বেড়ে যায় আমি তখন দেখা যাচ্ছে যে বেশ কিছু ডাক্তারের কাছে গেলাম। এর আগে আরও কিছু ফিজিওথেরাপিস্টের কাছেও গিয়েছিলাম, কিন্তু অতটুকু উপকার হয়নি। দেখা গেছে যে সাময়িক সময়ের জন্য, কিছু সময়ের জন্য উপকার হতো, কিন্তু তারপর আবার আগের মতো ব্যথা করতো, আগের পর্যায়ে চলে যেত। একটা পর্যায়ে আসলে বিরক্ত হয়ে আমি চিকিৎসাও বন্ধ করে দিলাম। তারপর অনেকদিন পর আমি রিসেন্টলি আবার আমার যে আমাদের ফ্যামিলি ডক্টর যিনি, তার সাথে পরামর্শ করে আপনার কাছে আসলাম। এখন আজকে 4র্থ সেশন এবং মনে হচ্ছে যে ব্যথাটা অনেকটাই ভালো লাগতেছে। ইনশাল্লাহ আমার মনে হচ্ছে আর ওনার একটা সেশনে পুরোপুরি ইমপ্রুভ হয়ে যাবে 100%।